সুব্রত ভাই, কেউ আপনাকে ফোন করছে। সুব্রত ভাই, কেউ আপনাকে ফোন করছে। সুব্রত ভাই, কেউ আপনাকে ফোন করছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছেন অনেক ভালো আছেন। তো আপনারা এখন দেখছেন টেকনোলজি এসএলএসটের চ্যানেল। তো বন্ধুরা, একটু আগে যে সংটা দেখলেন সেটা কিন্তু আমার, ঠিক আছে? সেটা অর্থাৎ আমাকে কেউ কল করলে কিন্তু আমার ওই ভয়েসটা চলে আসবে, ঠিক আছে? আমার নাম দিয়ে আর কি করা ভয়েসটা, ওই ভয়েসটা চলে আসবে। তো আপনারাও কিন্তু এইভাবে কাস্টম করে নিতে পারবেন আপনাদের নামে কিংবা যে কোনো নামে আপনারা কিন্তু ওই কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে? ওইভাবে করে আপনারা নিজেদের মতন আর কি ভয়েস এডিটিং করতে পারবেন। অর্থাৎ কেউ আপনাকে কল দিলে পরে ওই নামে আর কি শো করবে। যেহেতু আমার একটু আগে আপনাকে দেখিয়ে দিলাম যে আমাকে কেউ কল করলে পরে যে আমার এই ভয়েসটা দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আপনারা এটা কীভাবে করবেন এবং এইটা কীভাবে এডিটিং করবেন এবং কাস্টমাইজ করবেন এই সংটা, সেটা আজকে চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করে দিই, ঠিক আছে? তো আপনাদের ভিডিওটি শুরু করার আগে আমি একটি কথা বলে নিতে চাই, আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এর পরবর্তী সব নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ দারুণ সব টিপস অ্যান্ড ট্রিপস এই চ্যানেলে শো করা হয়, ঠিক আছে? তো সেখানে দেরি করবো না, কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওটিতে, ঠিক আছে? তো এটি করার জন্য জাস্ট আপনাদের একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। তো জাস্ট আমি আমার গুগল ক্রোমে কিংবা যে কোনো একটা ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, ঠিক আছে? যে কোনো একটা ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাবেন সার্চ বারে, যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জাস্ট শো করবেন, এখানে ট্যাপ করবেন তো এখানে জাস্ট আপনারা সার্চ দেবেন Fdmr পার্টি। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে কিন্তু অলরেডি আমাদের এই যে Fdmr পার্টি। জাস্ট এই ওয়েবসাইটের পর ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইটের পর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করে যাবে, ঠিক আছে? আপনারা যে দেখতে পারবেন যে এটার ওয়াটারমার্ক দেওয়া রয়েছে একটা মিউজিকের মতন একটা লোগো দিয়ে। তো আপনারা জাস্ট এটা কিন্তু ভাই অরিজিনাল, একদম রিয়েলি আসল, ঠিক আছে? আর এই সমস্ত কিন্তু ফ্যাক, এইগুলোতে ভুল করেও আপনারা প্রবেশ করবেন না। তো আপনারা জাস্ট উপরটা চলে যাবেন। তো উপরটা চলে গেলে যেহেতু আপনারা বাংলায় ভাবে আর কি এই কথাটা লিখবেন আমার মতো, জাস্ট তাই আমি এখানে বাংলাটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো বাংলাটা দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন ঠিক পরের যে অপশনটা, এই যে এটা iPhone 7। তো আপনারা জাস্ট এটার পরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? যেহেতু আপনারা এটা রিংটোনে দিতে চান এই জন্য রিংটোনে দিচ্ছি আমি। যে এটা আমি আপনাদের ডিটেল বুঝিয়ে দিই। অর্থাৎ আপনাদের যদি কেউ ফোন দেয়, আপনি যদি আমার মতন ওইভাবে বানাতে চান যে কেউ আপনাকে ফোন করছে, তাহলে কিন্তু ওই যে এটা দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে কেউ আপনাকে ফোন দিলে পরে আর কি ফোনের রিংটোনের যে মেকারটা সেটা হচ্ছে এটা। আর এইটা হচ্ছে এই যে ফোনে বাইবই, এইগুলো বিভিন্ন অপশন আছে এইগুলো অর্থাৎ কেউ একটা মেসেজ আসলে টমটম শব্দ হলো, জাস্ট এইভাবেও কাস্টমাইজ মোটামুটি করা যায়। তো আপনারা জাস্ট কী করবেন, আপনারা জাস্ট এইটাই চলে যাবেন, ঠিক আছে? এই সর্বশেষ নিচেরটাই রিংটোনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন অনেকগুলো মিউজিক আপনাদের সামনে শো করবে। এখন কোন মিউজিকটা আপনাদের পছন্দ এবং ভালো লাগবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা দেখে নিন যে এক একটা করে কোনটা ভালো লাগবে, ঠিক আছে? তো আমার কাছে ভাই জাস্ট আমি আপনাদের সিম্পলভাবে দেখানোর জন্য একটা মেকার আমি পছন্দ করেছি। আপনাদের পছন্দ করা হয়ে গেলে, যেই মেকারটা আপনারা পছন্দ করবেন না কেন, মেকারটা পছন্দ করা হয়ে গেলে আপনারা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা ক্লিক করছি, প্লাস বলা আইকনে হয়ে গেছে, ঠিক আছে? আবার তারপরে আপনারা কি করবেন, তারপরে একটু এতে ক্লিক করলে তারপর আপনারা ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? তো এটা দেখানো হয়ে গেল। তো ব্যাকে আসা হয়ে গেলে এখানে ভাই দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। সরি, কেটে গেছে আমার কাছ থেকে। তো আমি জাস্ট আবার ক্লিক করে এটাকে বাংলায় করে দিয়ে আপনারা নিচেরটা করে দিবেন। যে কোনো একটা মেকার আপনারা সিলেক্ট করবেন। আমার হাতে কী কেটে গেছে। এটার পরে এখানে দেখতে পারবেন যে নেক্সট বলে একটা অপশন আসবে, এই যে নেক্সট। তো আপনারা জাস্ট নেক্সটের পর ক্লিক করবেন। নেক্সটের পর ক্লিক করা হয়ে গেছে, এই যে এই পরে মেন কাজটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে মেন কাজ আপনাদের। এখানে একটা ভয়েস তো আপনারা ভাই শুনলেন, ঠিক আছে? ভয়েসটা শোনা হয়ে গেলে এখানে কী নেমে আপনাকে বলবে যে ভাই কেউ আপনাকে ফোন করছে, এইটা বলবেন নাকি অন্য কোনো কিছু আপনারা মেকার করে নেবেন। তো আমি জাস্ট দিলাম যে শুভ ভাই কেউ আপনাকে কেউ আপনাকে ফোন করছে তো জাস্ট করছে তো জাস্ট আপনাদের মতন বানিয়ে নেবেন, ঠিক আছে? কেউ আপনাকে ফোন করছে,
তো জাস্ট একটু ওয়ার্ড বড় হয়ে গেছে, এই জন্য কেটে দিচ্ছি। শুভ কেউ আপনাকে ফোন করছে, জাস্ট করছে, হয়ে গেল, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ক্রেডিট বলে একটা অপশন, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই ক্রেডিটের পর ক্লিক করে দিবেন। ক্রেডিটের পর ক্লিক করে দেখা গেলে এই সেটটা কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে বাইবো আমার একটা শো অলরেডি কিন্তু চলে এসেছে যে এইটা। এটার পরে আমি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার আগে আপনারা এটা কিন্তু ডিজে মেকারও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিজে রিংটোন মেকার, এটার পর ক্লিক করে দিলে ডিজে মেকারও করা যায়, ঠিক আছে। তো আমরা জাস্ট ওটা করলাম না, নর্মালভাবে থাক, আপনারা করে নেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি এটা করলাম। আপনারা মন মতন চয়েস করে সব কিছু করে নেবেন, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে শুভ কেউ আপনাকে ফোন করছে। তো আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি যদি একটু পেলে দিই, জাস্ট আপনারা একটু শুনুন। শুভ কেউ আপনাকে ফোন করছে, ফোনটি পিক আপ করুন। দেখতে পারতেছেন কত সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে এইটা ডাউনলোড করার জন্য জাস্ট এই ডাউনলোডের পর ক্লিক করবেন। ডাউনলোডের পর ক্লিক করে দিলাম। তো ডাউনলোডের পর ক্লিক করে দেওয়া হয়ে গেলে কিন্তু দেখতে পারবেন যে এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন ওয়াটার লোগো চলে এসেছে, অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি জাস্ট এটার ফাইলের পরে যদি একটু ক্লিক করি, জাস্ট দেখুন এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। শুভ কেউ আপনাকে ফোন করছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি জাস্ট বেশি দেখালাম না, ভিডিওটি বড় হয়ে গেছে, ঠিক আছে। আমি জাস্ট ফাইলে কিন্তু অটো সেভ হয়ে গেছে। তো আমি জাস্ট আমার ফাইলে চলে যাচ্ছি। তো ফাইলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সর্বপ্রথম যেটা রয়েছে যে শুভ কেউ আপনাকে ফোন করছে। আর এইটা তো আপনাদের আগেই দেখাইছি যে এটা হচ্ছে আমার আগের মেগারগুলো, ঠিক আছে। আমি জাস্ট কেবল এই যে এইটা করলাম, এটার পর ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন শো করছে এই যে শুভ কেউ আপনাকে ফোন কর। তো ভাই এটা দারুণ একটা চমক, কিন্তু আপনার ভিডিওটি যারা স্কিপ করে দেখেছেন তারা হয়তো কিছু বুঝেন না, যারা ফুল স্কিপ কোনো না টেনে দেখেছেন সম্পূর্ণ ভিডিওটা, তারা অবশ্যই ভালো করে বুঝেছেন ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এরকম সব ভিডিও পেতে অস্থির সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সব ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।